তোমার বিদায়ের মুহূর্তের সেই স্মৃতি আজ হয়তো তুমি ভুলে গেছো প্রিয়তমা, কিন্তু তোমার বিদায়ের মুহূর্তটা আমার হৃদয়ে খুব বেশি আঘাত করেছিল। তুমি চলে গেছো, অথচ আমি রয়ে গেছি ভাঙা স্মৃতির পাহাড়ে। তোমার চোখের দৃষ্টি আজও আমায় প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়, যেন নিঃশব্দ কান্না বুকের ভেতরে জমে থাকে। তোমাকে বিদায় প্রিয়তমা, তোমার হাসি আজ আমার অভিশাপ, এখন শূন্যতার ধ্বনি। তুমি চলে গেছো, অথচ রেখে গেলে ভাঙা স্বপ্নের কবর, যেখানে আমি একা দাঁড়িয়ে শুধু কাঁদি, অদৃশ্য আগুনে প্রতিনিয়ত পুড়ি। তোমার বিদায় এসেছিল এক অচেনা রাতে, তোমার বিদায় এসেছিল এমন একটা ক্ষণে, যে ক্ষণটা ছিল আমার মৃত্যু যন্ত্রণা। তোমার বিদায়ের সেই মুহূর্তগুলো, সেই ধ্বনিগুলো আজ আমাকে খুব বেশি ব্যথিত করে। তোমার বিদায়ের সেই স্মৃতি আমার মনে পড়লে আমি ভুলেই যাই আমি এখনো এই পৃথিবীতে বেঁচে আছি। তোমার বিদায়ে আমার ঘড়ির কাঁটা থমকে গিয়েছিল, পৃথিবীর আকাশ বাতাস পাখি সব যেন এক মুহূর্তে স্তব্ধ হয়ে গিয়েছিল। তুমি যখন বলেছিলে তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে ছেড়ে চলে যাবে, তখন আমার পৃথিবীটা যেন তছনছ হয়ে গিয়েছিল। শুধু তুমি বুঝতে পারোনি তুমি কতটা কষ্ট, অপমান, যন্ত্রণা দিয়ে আমাকে কাঁদিয়েছ। তোমার সেই বিদায়ের মুহূর্ত থেকে এখন পর্যন্ত আমার জীবনটা দুর্বিষহ হয়ে আছে। তোমার বিদায় এলো এমনভাবে যেন একটা দরজা বন্ধ হয়ে গেল চিরতরে, যার চাবি ছিল শুধু তোমার কাছে। কিন্তু আমি ভুলে গিয়েছিলাম তুমি আমাকে কখনো ভালোবাসোনি, শুধু স্বার্থের প্রয়োজনে সময়ে অসময়ে আমাকে ব্যবহার করেছ মাত্র। তোমার বিদায়ে আমার গলা থেকে কোনো শব্দ বের হতে পারেনি, আমি নিস্তব্ধ হয়ে গিয়েছিলাম। আমার কথাগুলো সব যেন দম বন্ধ হয়ে গিয়েছিল, আমি কোনো কথা বলার শক্তি হারিয়ে ফেলেছিলাম। তুমি চলে যাওয়ার পরে আমি খুঁজে পেলাম তোমার লেখা একটি চিঠি, যে চিঠিতে লেখা ছিল এই পৃথিবী থেকে যদি কখনো তুমি আমার কাছ থেকে বিদায় নাও, তার আগেই আমি নিঃশ্বাস ত্যাগ করব। তোমার সেই লেখাটি পড়ে আজ আমার হাসি পায়। কেন জানো আমি কতটা বোকা ছিলাম, তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, কিন্তু বুঝিনি আমি কখন যেন এতটাই অন্ধ হয়ে গেছি এক মিথ্যাবাদিনীর মুখের মিথ্যা মিষ্টি কথায়। তুমি বিদায় নেওয়ার পর আমার হৃদয় হয়ে গেছে একটা মরুভূমি, যেখানে শুধু হাহাকার, যেখানে শুধু না পাওয়ার তৃষ্ণা, যেখানে শুধু আত্মচিৎকার, যার শব্দ এই পৃথিবীতে কেউ শুনতে পায় না আমি ছাড়া। তোমার চলে যাওয়ার পর আমার রাতগুলো আমার সাথে বেইমানি করছে। রাত যেন আসে ঠিকই, কিন্তু ঘুম আমার চোখে আর আসে না। তুমি বিদায় নিয়ে গেলে আমার মুখে থাকা একটা মিষ্টি হাসি দিয়ে আমি তোমাকে বিদায় দিয়েছি, কিন্তু তুমি বুঝতেই পারোনি মিষ্টি হাসির আড়ালে কতটা পাহাড়, কতটা সাগর, কতটা আকাশ বাতাসের কষ্ট ঝোড়ো হাওয়ার বেগে বয়ে চলেছে। তোমার চলে যাওয়ায় আমার রাতগুলো আজ আমার সাথে হিংসা করে। তুমি বিদায় নিলে আমি শুনি না তোমার নাম, শব্দটা কেবল ভিতরেই থেমে গেছে, রক্তের মতো গাঢ় হয়ে গেছে। এখন আর তোমার নাম ধরে আমি ডাকি না, আমার পাশে এসে কেউ আমাকে এখন আর শাসন করে না।
দূর থেকে কেউ এখন আমাকে আর নিয়ন্ত্রণ করে না। আমি মুক্ত হয়ে গেছি, আমি সত্যি মুক্ত হয়ে গেছি এই পৃথিবীতে। তোমার বিদায়ে আমার হাসির জমাট হাড়গুলো ভেঙে পড়েছে। এখন মুখে হাসি থাকলেও সেটা কেবল দুঃখকে আড়াল করার জন্য একটা অভিনয়। তোমার বিদায়ে আমার ভালোবাসা এমন এক ঋণী হয়ে গেল যা ফেরত দেওয়ার ঠিকানা নেই। হৃদয় ভরে দেওয়া সুখের স্বপ্নগুলো একদিন হঠাৎ ভেঙে চুরমার হয়ে যায়, অথচ সেই ভাঙা টুকরোগুলো বুকে আগলে রাখতে হয় আজীবন। যে মানুষটা চলে যায় সে তো বুঝতেই পারে না একজনের হৃদয়ে কতটা আঘাত হয়। ভালোবাসার কষ্টটা সব থেকে বেশি জ্বলে যখন তুমি বুঝতে পারো যাকে তোমার শেষ ভরসা ভেবেছিলে সেই তোমাকে ফেলে রেখে চলে গেছে তার নিজের মতো করে, নিজের সুখের আশায়। ভালোবাসার কষ্ট হলো সেই কান্না যা কারো সামনে ঝরে না, শুধু রাতের নিস্তব্ধতায় বালিশ ভিজে যায়। ভালোবাসার কষ্ট হলো সেই দাগ যা দেখা যায় না কারো চোখে, কিন্তু প্রতিদিন ভেতর থেকে রক্তক্ষরণ হয়। কষ্টের ভালোবাসা হলো হাজারো মানুষের ভিড়ে থেকেও একজনকেই খুঁজে ফেরা, কারণ যার জন্য হাসতে শিখেছি সেই আজ আমার পাশেই নেই। তাকে খুঁজে ফেরা ব্যর্থ চেষ্টাটাই হলো নিজের সব থেকে বেশি কষ্টের কারণ। কষ্টের ভালোবাসা হলো শব্দহীন চিৎকার, যেখানে কান্না গলায় আটকে যায় কিন্তু মুক্তি আর পায় না। ভালোবাসার কষ্ট হলো যে হাত একদিন তোমাকে আঁকড়ে ধরতে চেয়েছিল সেই হাত একদিন তোমাকে দূরে সরিয়ে দিয়েছে। কষ্টের ভালোবাসা মানে স্মৃতির আগুনে পুড়ে বাঁচা, যেখানে প্রতিটি মুহূর্তে শুধু তার অনুভবটাই পোড়াতে থাকে। যাকে তুমি জীবন ভেবে বুকে ধারণ করেছিলে সেই একদিন তোমাকে মৃত্যুর মতো নিঃসঙ্গতা উপহার দেবে। নিষ্ঠুর প্রিয়তমা, তুমি চলে গেলে আমার হৃদয়টা শূন্যতায় পরিপূর্ণ করে। তোমার এই নিষ্ঠুর ভালোবাসা আজ আমাকে জ্বলতে জ্বলতে ছাই করে দিয়েছে, অথচ সান্ত্বনা দেওয়ার মতো এই জগতে আমি আর কাউকে খুঁজে পাই না। তোমার নিষ্ঠুরতার কারণে আমার অশ্রু হয়েছে চোখের নদী। তুমি হয়েছ অচেনা, যেন তোমার অনুভূতি কখনোই আমার দিকে আর না আসে প্রিয়তমা। কেন বিদায় নিলে প্রিয়তমা? তোমার না থাকার ঘ্রাণ আজও বাতাসে ভেসে বেড়ায়, আর আমি প্রতিটি শ্বাসে তোমাকেই খুঁজি। তুমি চলে গেলে প্রিয়তমা, রাতের নীরবতা কেঁদে ওঠে, চাঁদও যেন তোমার অবর্তমানে অন্ধকারে হোঁচট খায়। কেন বিদায় নিলে প্রিয়তমা? তোমার সব স্বপ্ন আজ তোমার ছায়ায় থেমে গেছে, আমি তাদের আর স্পর্শ করতে পারি না। তুমি বিদায় নিলে প্রিয়তমা, যেন আমার হৃদয় ভেঙে খান খান হয়ে গেছে। আমি আজ লিখতে পারি না কোনো গান, লিখতে পারি না কোনো কবিতা। তুমি কেন চলে গেলে প্রিয়তমা? কেন বিদায় নিলে প্রিয়তমা? আমি প্রতিটি পদক্ষেপে তোমার পায়ের আওয়াজ খুঁজে পাই, তোমার চুলের ঘ্রাণ এখনো বাতাস আমাকে জানিয়ে যায় তুমি আজও আমার অপেক্ষায়। কিন্তু আমি যে তোমার অপেক্ষায়, বাতাস কি তোমার কানে একটি বারও তার সংবাদ পৌঁছে দেয় না? কেন বিদায় নিলে প্রিয়তমা? আমি প্রতিদিন তোমার অদৃশ্য কণ্ঠে সেই শত হাজার বাণী শুনি, কিন্তু আমার কথা কি একটুও তোমার মনে পড়ে না? তুমি চলে গেলে প্রিয়তমা, রাতের ঘুমও ভেঙে যায় হঠাৎ। কে যেন এসে বলে যায় তুমি খুব কষ্টে আছো, কিন্তু
আমি তো তোমার ঠিকানাই হারিয়ে ফেলেছি। কিভাবে তোমায় সান্ত্বনা দেব বলো? কেন চলে গেলে প্রিয়তমা? বিদায় প্রিয়তমা, তোমাকে বিদায় দিলাম আজ। তুমি যেখানেই থেকো, সুখে থেকো, ভালো থেকো প্রিয়তমা।